খুব গায়ে কিন্তু শক্তি, তোতাপুরি কিন্তু অরিজিনাল খাসি, এর গায়ে কিন্তু প্রচণ্ড শক্তি। কতটা লম্বা চওড়া আর কতটা হাইট, অরিজিনাল তোতাপুরি মেল দেখে নাও। সামনের মুখ দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এটা তোতাপুরি কিনা। হ্যাঁ, কি বলছেন যে এর বয়স 1 বছর 4 মাস? হ্যাঁ। ভিডিওটি সবাই দেখবেন এবং শেয়ার করবেন। বডি ওয়েট এখন কত বললেন? 50 কিলো আপ হবে। 50 কেজি আপ হবে। এটা আমি 4 মাস বয়সের কিনে এনেছিলাম। আচ্ছা, এখন ওর বয়স ওই 3 বছর 3.5 বছর হবে। বছরে যদি পাঁটা না থাকে তাহলে বছরেও একবার দেয়। বয়স আছে 25 থেকে 26 দিন আর এর বডি ওয়েট আছে 10 কেজি কিন্তু উপরে। অরিজিনাল কিন্তু তোতাপুরি বাচ্চা, আমি দেখাবো আপনাদের, দেখে নাও। অরিজিনাল কিন্তু তোতাপুরির বাচ্চা। এরকম যদি বাচ্চা আপনাদের যদি পছন্দ হয়, যদি কিনতে চান, আমি বলবো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, অবশ্যই বুঝতে পারবে যে আজকে আমি কোন খামারে এসেছি। মোট 7 পিস কালেকশন দেখাবো কিন্তু অরিজিনাল কিন্তু তোতাপুরি। তার মধ্যে খাসি আছে 2 পিস, 1 পিস আছে মেল, 1 পিস ফিমেল আর 3 পিস হচ্ছে তোতাপুরি অরিজিনাল বাচ্চা। তো ভিডিওটি শুরু করছি, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো এই খামার থেকে যে অরিজিনাল তোতাপুরি ছাগল। আর আজকে যে খামারে আমি এসেছি তাপসদার খামারে, তাপসদা আমার সঙ্গে আছে। তাপসদা, বলছি আপনার কাছে মোট আছে কত পিস? বড় ছোট মিলে 7 পিস আছে। আপনার কাছে মোট আছে 7 পিস। আচ্ছা, বাচ্চা আছে ক পিস? বাচ্চা 3 পিস আছে। 3 পিস বাচ্চা। হ্যাঁ, আর ধাড়ি? 4 পিস ধাড়ি। আর পাটা কি আছে? পাটা একটা আছে, দুটো খাসি আছে। আচ্ছা, আপনি কতদিন করছেন? আমি 5 বছর। 5 বছর আপনি খামার করেছেন। আচ্ছা, প্রথম মানে কটা নিয়ে শুরু করেছিলেন? একটা নিয়ে শুরু করে 7টা হয়ে এখন 7টা হয়েছে। লাভ না লস একটু বলবেন? না, ঠিক মতো করতে পারলে লাভ আছে। লাভ আছে, হ্যাঁ। আচ্ছা, আর এ করতে গেলে একটা আধটা নিয়ে করলে লাভ ততটা আসে না, একসঙ্গে মিনিমাম 5টা মেয়ে ছাগল নিয়ে করলে তবে লাভ পড়তে আছে। তো ডাকছিস কেন? ও আমাকে নতুন দেখে ডাকছে। নাম কি? ওর নাম টমি। টমি? টমি, টমি ডাকছো না? এখন দাঁড়াও, এখন দাঁড়াও। টমি আমার দিকে ছুটে আসছে। তো এখন 3 পিস যে বাচ্চা আপনি বলছেন, এই 3 পিস বাচ্চা? হ্যাঁ, এই দুটো বিক্রি করে দেবো। আচ্ছা, কচিটা থাকবে। দুটো কচি থাকবে। আচ্ছা, বাচ্চার কেমন বয়স আছে এখন? ওইটা তো তোমার 25-26 দিন হবে। 25-26 দিন বয়স হচ্ছে ওইটাই। হ্যাঁ। আর এগুলো এ দুটো 3-4 মাস করে বয়স হয়েছে। এগুলো ওর মা যখন হয়, আচ্ছা, ওর মার আমি দেখতে পাইনি, ওর মা টোটালি দুধ হয়নি। এর বয়স কি আছে? এর বয়স কি আছে? ওই 4 মাস মতো হবে। 4 মাস বয়স। মানে একটা বাচ্চা আপনার কাছে আছে 25 থেকে 26 দিন আর এই দুটো আছে 4 মাস বয়স। 4 মাস বয়স। প্রতিদিন কি বাইরে বার করেন? না, প্রতিদিন বার করি না। আজকে আমি বাড়ি আছি বলে একটু বাইরে নিয়ে গেছি। এই বাচ্চাটা তোমার 10 কিলো আপ হয়ে যাবে, 11-12 কিলো মতো হবে এইটা। হ্যাঁ, দেখো এই বাচ্চাটা কিন্তু বয়স 25 থেকে 26 দিন, বলছে বডি ওয়েট আছে 10 কেজির উপরে। আর এই যে দুটো বাচ্চা আছে এগুলো 15 কিলো আপ হয়ে যাবে। ছোট হয়েছে কারণ ওর মার দুধ পায়নি তো। আচ্ছা, সব কোটোর দুধ কিনে খাওয়াতে হয়েছে। আচ্ছা, কোটো দুধ খাইয়েছেন? হ্যাঁ, কোটোর দুধ মানে কি ল্যাকটোজেন 1। তোতাপুরি ছাগল যদি খামার করা যায় কি লাভ আছে কি? হ্যাঁ, তোতাপুরি বলো যে কোনো মানে পিওর বিট করলে লাভ আছে। পিওর বিট মানে আপনার কাছে শুধু তোতাপুরি আছে? আমার কাছে তোতাপুরি আছে। হ্যাঁ, এটা কি বলছেন? এটা খাসি আছে। এটা খাসি। হ্যাঁ, কি বলছেন যে এর বয়স 1 বছর 4 মাস? হ্যাঁ। এখন এর মানে বডি ওয়েট কি আছে? 50 কিলো আপ হবে। 50 কেজি আপ হবে বলছে। আচ্ছা, দেখে নাও। মানে এটা কি অরিজিনাল তোতাপুরি? তো একটু দেখেন না মুখটা, দেখে নাও অরিজিনাল তোতাপুরি, আপনারা দেখে নিন। আচ্ছা, বডি ওয়েট এখন কত বললেন? 50 কিলো আপ হবে। 50 কেজি আপ হবে। আচ্ছা, আর এটা কি আছে বললেন? এইটা আমার হচ্ছে কিনা মেন ধাড়ি। এটা আমি 4 মাস বয়সের কিনে এনেছিলাম। আচ্ছা, এখন ওর বয়স ওই 3 বছর 3.5 বছর হবে। 3 বছর 3.5 বছর আপনার কাছে আছে। এই পর্যন্ত বাচ্চা কটা দিয়েছে? এবার ওই তো ধরো 6টা দিয়েছে। আচ্ছা, বছরে বাচ্চা কবার দেয়? বছরে যদি পাঁটা না থাকে তাহলে বছরেও একবার দেয়। আর পাঁটা যদি থাকে বছরে 2বার থেকে 2.5 বার দেয়। ভালোই কিন্তু লম্বা চওড়া আছে। আর এর বাচ্চাগুলো তো দেখালাম আমি, এখন বর্তমানে 3টে বাচ্চা আছে। আর একটা পাঁঠা আছে আর একটা খাসি আছে। একটা পাঁঠা দেখাচ্ছি, মেল, দেখে নাও। এটাও কি সম্পূর্ণ তোতাপুরি অরিজিনাল? এটা একদম দেখে নাও, মানে মুখটা দেখো, আপনি যা দেখাচ্ছেন না। হ্যাঁ, ও দেখে নাও। এরকম পাওয়া খুব মুশকিল। এরকম পাঁঠা পাওয়া খুব মুশকিল। দক্ষিণ 24 কি পাওয়া যাবে? পাওয়া যেতে পারে, খুব রেয়ার। হ্যাঁ। তো জয়নগরে এরকম কিন্তু কালেকশন কারো কাছে আছে কিনা আমি জানি না, জানলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের দেখাবো। আর এখন এর বডি ওয়েট কি আছে?
এর ওই 55-60 হবে। 55 থেকে 60 কেজি বডি ওয়েট। আর বয়স? ওই 1 বছর 4 মাস। 1 বছর 4 মাস। আচ্ছা, আর কি এখন বডি ওয়েট দেবে? এখন তো হ্যাঁ, বর্ষাকাল। এখন তো বলছি কিনা 8 দাঁত পর্যন্ত এখন ও বাড়বে, ওয়েট হবে। আচ্ছা, এখন দাঁত কত? এখনো 2 দাঁত বয়স। 2 দাঁত বয়স, একটু দেখাও। দাঁড়া, দেখো না, 2 দাঁত বয়স, আরও এখন দাঁত দেবে এবং বাড়বে। সবে 2 দাঁত। ঠিক আছে, ছেড়ে দিই। অরিজিনাল তোতাপুরি। এখন কিন্তু তাহলে একটা কথা বলেন, অনেক কিন্তু খামারি চাইছে যে সিরোহি, গুজরি, বিটেল বা বারবেরি এগুলো কিন্তু মনে হচ্ছে যে একটু বেশি ডিমান্ড আছে বিশেষ করে খামারিদের কাছে। আপনি কি বলবেন? আপনি তো সম্পূর্ণ তোতাপুরি নিয়ে করছেন। এগুলো হচ্ছে কিনা অ্যাকচুয়ালি যে যার চয়েসের উপর নির্ভর। তোতাপুরি ছাগলটা দেখতে শুনতে খুব ভালো, আচ্ছা। অথচ পিওর বিট মানে তোতাপুরি আবার ভাগ আছে। ও যদি ঠিক পিওর বিট চুজ করা যায়, ও তোমার বিটেলের মতন ওর হাইট এসে যাবে। আমার ওই যে খাসিটা আছে, আচ্ছা, ও খাসিটা প্রায় 1 কুইন্টালের কাছে। কোনটা? সবে 2 বছর বয়স। ওই যে কালো আসুন, খাসিটা একটু দেখান তো। 1 কুইন্টাল বলছে এখন বর্তমান বডি ওয়েট। এইটা হ্যাঁ, এ তো হাইট তো অনেক হবে, তাই না? হ্যাঁ। হাইট কি বলছেন? এর 46 ইঞ্চি হবে। 46 ইঞ্চি হাইট। হ্যাঁ, আরও কি হাইট দেবে? হ্যাঁ, এখন বাড়বে তো। 8 দাঁত হয়নি তো। ভাইরাল ভাইরাল আমাদের জয়নগর এরিয়া মনে হচ্ছে ভাইরাল খাসি বললে চলে। কারণ এই কারণে বলছি ভাইরাল, আমি তো বিভিন্ন খামারে ঘুরছি, তো এত বড় খাসি আমি কিন্তু দেখিনি। সবে এর 2 বছর বয়স কি আছে? এই সবে 2 বছর হয়েছে। 2 বছর বয়স? 2-1 মাস হয়েছে। 2 বছরে এখন 100 কেজি উপরে এখন মাত্র আছে ওজন। হ্যাঁ, তাও তো চেয়ার ভেঙে গেছে। চেয়ারটা ভেঙে গেছে। বর্ষাকাল বলে একটু ভেঙে গেছে। আচ্ছা, আপনি এই পর্যন্ত আপনার খামার থেকে কত পিস খাসি বিক্রয় করেছেন? না, আমি এখন বিক্রি করিনি। মানে আপনি প্রথম থেকে এখন বিক্রয় করেননি? কোনো বাচ্চা বিক্রয় করেছেন? না, মানে কিছুই বিক্রয় করেননি? কিছু এখন বিক্রি করি। শুরু করবেন? এইবার বিক্রি করবো। আচ্ছা, কেউ যদি দেখে যদি কিনতে চায়? হ্যাঁ, দামে হলে দিয়ে দেবো। আচ্ছা, আপনি এই যে দেখাচ্ছেন, হয়তো অনেক ভাই হয়তো ভাবছে বা অনেক খামারি আছে যে তারপরে তো আপনার কাছে নিতে চাই, বিক্রয় করবেন? করবো, কিন্তু এটা আমার শখের তো ইচ্ছা নেই, কিন্তু আমি এতগুলো ছাগল নিয়ে কি করবো? আচ্ছা এটা আমার আচ্ছা প্রথম আচ্ছা। ছাগল, এর বিক্রি করতে ইচ্ছা হয় না, একটু কিন্তু ভালোবাসা, বিক্রি করতে হবে। একটু ভালোবাসা আছে বলে একটু ভালোবাসা আছে এর উপর। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি বেচাকেনা নিয়ে আমি ভিডিও শেষের দিকে কথা বলছি। এখন দেখাই একটু, আমি একটু হাঁটিয়ে ঘোরান না, সবাইকে দেখান না। দেখে নাও খাসি, দেখে নাও। তাপসদার এই ছোট্ট খামারে যে সবগুলো তোতাপুরি উনি যে খামার করেছে, এটা খুব সাহসের একটা বিষয় আছে। অনেক খামারি আছে যে গুজরি, সিরোহি, বিটেল নিয়ে কাজ করছে বা খামার করছে, কিন্তু তাপসদা কিন্তু সম্পূর্ণ কিন্তু ব্যতিক্রম। তাপসদা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে তোতাপুরি নিয়ে উনি খামার শুরু করেছে। দেখে নাও, বলছিলাম যে 46 ইঞ্চি হাইট। তোমার তো পুরো বুক পর্যন্ত চলে গেছে। হ্যাঁ, একটু হাঁটিয়ে নিয়ে আসেন আমার দিকে, দেখাচ্ছে। দেখো না, হাঁটিয়ে নিয়ে আসছে, দেখতে পাচ্ছ? একটু আগে থেকে নিয়ে যান, এবার সবাইকে আমি দেখাই একটু। তো ভিডিওটা আমি খামারের ভিতরে করতে পারতাম, কিন্তু ওখানে অনেকটা অসুবিধা হচ্ছে বলে আমি বাইরে দাদাকে বললাম সমস্ত কালেকশনগুলো বাইরে নিয়ে আসতে। তো উনি নিয়ে এসছে, আমি দেখাচ্ছি। তো এরকম বাচ্চা যদি আপনারা কেউ কিনতে চান, হয়তো ভাবছেন যে তরফদার আমি কিনবো। হ্যাঁ, বাচ্চা বিক্রি করে দেবো। বাচ্চা বিক্রয় করবেন? এই বাচ্চাগুলো তাপসদা বলছে আমি বিক্রি করে দেবো। এই হচ্ছে বাচ্চা, বয়স কত বলে? 4 মাস। কোনো খামারি ভাইয়ের যদি পছন্দ হয়, তো এরকম অরিজিনাল তোতাপুরি আপনারা বাচ্চা তাপসদার কাছ থেকে কিনতে পারেন। ছাগল বিক্রয় করে দে। আপনি বলছেন যে আনবেন বিটেল। আচ্ছা, আপনার এখানে আসতে গেলে কীভাবে আসবেন একটু বলে দিন। আমার এখানে আসতে গেলে বারাসাত, দক্ষিণ বারাসাত নেমে ওখান থেকে ভ্যানে উঠে বিশেষ চক মোড়ে নামবেন। বিশেষ চক মোড়ে না, ভ্যানে উঠে ওখান থেকে বামনগাজি বললে যে কেউ নিয়ে চলে আসবে। আচ্ছা, বামনগাজি তাঁতিপাড়া যে কেউ চলে আসবে। পঞ্চায়েতের কাছে তাঁতিপাড়া, দক্ষিণ বারাসাত থেকে আপনার এখানে আসতে কতক্ষণ সময় লাগবে? দক্ষিণ বারাসাত থেকে এখানে আসতে 15 মিনিট লাগবে। 15 মিনিট লাগবে? হ্যাঁ, অটো বা টোটোইতে। আপনার তো মোবাইল নাম্বার থাকবে? হ্যাঁ, মোবাইল নাম্বার তো দেওয়া আছে। আর ওইদিকে হোগলাই নেমে ওখান থেকে বামনগাজি গ্রাম পঞ্চায়েত থেকে 5 মিনিট। যে বাচ্চাগুলো আছে, আপনি কোনো দাম দক্ষিণা কি বলতে চাইছেন না বলবেন? হ্যাঁ, ওগুলো আসলে বোঝা যাবে, বেকারে না। অনেকে নেয় না, দাম শুনে চলে যায়, কিন্তু ছাগলটা দেখুক, দেখে তবে দাম বললে পছন্দ হয় নেবে। যে এই বাচ্চাগুলো আমি দাম জিজ্ঞাসা করলাম, তো বলছি এখানে এলে বা ফোনের মাধ্যমে দাম দক্ষিণা উনি বলবে। আমি এখন দাম দক্ষিণা বলবো না, আপনারা ফোন করতে পারেন বা এখানে আসতে পারেন, কিন্তু বাচ্চা বলবো 1 নম্বর বাচ্চা অরিজিনাল নষ্ট করে দিচ্ছি তোতাপুরির বাচ্চা। আর তার প্রমাণ আমি একটা দেখাবো আপনাদের। যেমন এই খাসিটা দেখে নাও, খাসিটা হয়তো আপনারা ভাবছেন যে ছোট, কিন্তু না, অনেক বড় খাসি, অনেকটা হাইট আছে এবং লম্বা চওড়া বেশ, কিন্তু
মানে ভালো ওজনের খাসি এবং ভালো লম্বা চড়া আছে, এটুকু হচ্ছে তার প্রমাণ। তাপসদার কাছে আজকে এসছি অ্যাকচুয়ালি, তাপসদার সম্পূর্ণ কিন্তু অরিজিনাল তোতাপুরি নিয়ে খামার করেছে। আজকে এই ভিডিওতে আমি 2 পিস খাসি দেখিয়েছি, বড় খাসি, আর 3 পিস বাচ্চা, আর 1 পিস হচ্ছে তোতাপুরি পাঁঠা, আর 1 পিস গাই।